হ্যালো বন্ধুরা, পৃথিবীতে এমন 5টা ট্রেন রয়েছে যেগুলো সাধারণ গতি প্লেনের গতির থেকেও অনেক বেশি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো পৃথিবীর সব থেকে দ্রুত গতির 5টা ট্রেন সম্পর্কে। 5 নম্বর অবস্থানে রয়েছে সাউথ কোরিয়ার HEMU 430X। এই ট্রেনটি হাই স্পিড ইলেকট্রিক্যাল মাল্টিপল ইউনিটের তৈরি। এর সর্বোচ্চ গতি হচ্ছে 421 কিলোমিটার প্রতি ঘন্টা। ফ্রান্স, জাপান এবং চায়নার পরে সাউথ কোরিয়া চতুর্থ কান্ট্রি যে দেশ থেকে 400 কিলোমিটারের উপরে ট্রেন তৈরি করতে সক্ষম হয়েছে। 2013 সালের দিকে এটির একটি ট্রায়াল রান করা হয়েছিল এবং সেই ট্রায়ালে এটি সর্বোচ্চ গতি 421 কিলোমিটার তুলতে পেরেছিল। আর 2019 সাল থেকে এই ট্রেনটি সাধারণ জনগণকে সার্ভিস দেওয়ার জন্য লাইনে নেমেছে। সাধারণ মানুষের সেফটির কথা চিন্তা ভাবনা করে এটি সর্বোচ্চ 370 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে স্পিড রেখেছে। 4 নম্বর অবস্থানে রয়েছে জাপানের তৈরি সাংহাই ম্যাগলিভ। আর এই ম্যাগলিভ ট্রেনটি পৃথিবীর চতুর্থ সব থেকে দ্রুততম ট্রেন। আর মজার ব্যাপারটি হচ্ছে এই ট্রেনটি কোনো কনভেনশনাল ট্র্যাক কিংবা হুইলে চলাচল করে না। এই ট্রেনে কোনো মুভিং পার্ট নেই। এই অসাধারণ ট্রেনটি ম্যাগনেটিক লিমিটেশনের টেকনোলজিতে চলাচল করে, যেখানে ডুয়েল ট্র্যাকের বদলে রয়েছে ম্যাগনেট ট্র্যাক। বেসিক্যালি এই লাইনে দুটি ম্যাগনেটের পাত থেকে একটি পাত উপরে তুলে রাখা হয় আর একটা পাত ট্রেনকে আগের দিকে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা। ট্রেনটি পৃথিবীর সব থেকে পুরাতন ম্যাগনেটিক লিমিটেশনের ট্রেন। ট্রেনটির সর্বোচ্চ গতি 431 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনটি বেসিক্যালি জাপানের সাংহাই থেকে পুরান শহরে চলাচল করে। আর মজার ব্যাপার হচ্ছে এই ট্রেনটি কমার্শিয়ালি সর্বোচ্চ গতি 431 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে ট্রায়াল রানে 437 কিলোমিটার তুলেছিল। আর বর্তমানে এটা স্বাভাবিক গতি 431 কিলোমিটারই রয়েছে। এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে চায়নার তৈরি CRH380 হেক্সি। 2010 সালের দিকে এটির একটা ট্রায়াল স্পিড মাপা হয়েছিল আর সেখানে সর্বোচ্চ গতি তুলেছিল 485 কিলোমিটার প্রতি ঘন্টা। আর এই পরিমাণ সর্বোচ্চ গতি নিয়ে এটি বর্তমানে চায়নার সব থেকে দ্রুত গতির ট্রেন। আর বাংলাদেশের সব থেকে দ্রুত গতির ট্রেন কোনটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ট্রেনটি বেসিক্যালি বেইজিং থেকে সাংহাই শহরে চলাচল করে। আর এই ট্রেনটির সেফটির কথা চিন্তা ভাবনা করে এটিকে 350 কিলোমিটার চালানোর অনুমতি দেওয়া হয়েছে। এই লাইনটি বেসিক্যালি বাংলাদেশের রেল লাইনের ব্রড গেজের থেকে ছোট হয়ে থাকে আর মিটার গেজ লাইনের থেকে একটু বড় হয়ে থাকে। 2 নম্বর অবস্থানে রয়েছে ফ্রান্সের তৈরি TGV ট্রেন। মজার ব্যাপারটি হচ্ছে এটি কনভেনশনাল লাইনে চলা পৃথিবীর সব থেকে দ্রুত গতির ট্রেন। এটি একটা ট্রেন যেটা ইউরোপিয়ান কান্ট্রি তৈরি করেছে, বাকি ট্রেনগুলো সব এশিয়া কান্ট্রিগুলো তৈরি করেছে। 2007 সালের দিকে এই ট্রেনের একটা ট্রায়াল রান করা হয়েছিল এবং সেখানে সেটি সর্বোচ্চ গতি তুলেছিল 574 কিলোমিটার প্রতি ঘন্টা। আর এটি 2015 সালের আগে পৃথিবীর সর্বোচ্চ গতির ট্রেন ছিল। বন্ধুরা, এই ট্রেনটি যখন চলাচল করতো তখন ড্রাইভার সামনে কিছুই দেখতে পেত না। 574 কিলোমিটার, একটু ভাবুন। আকাশের একটা এরোপ্লেনের সর্বোচ্চ গতি থাকে 800 কিলোমিটার প্রতি ঘন্টা, আর মাটিতে 574 কিলোমিটার প্রতি ঘন্টা, তাও আবার 2007 সালের দিকে। পৃথিবীর সর্বোচ্চ গতির ট্রেন হচ্ছে জাপানের তৈরি LO ম্যাগলিভ ট্রেন। এই ট্রেনটি ম্যাগনেটিক টেকনোলজিতে চলতে থাকে, কিন্তু এই টেকনোলজি আরও অ্যাডভান্স ভার্সন। 2015 সালে এটির একটা ট্রায়াল রানে সর্বোচ্চ গতি তুলেছিল 603 কিলোমিটার প্রতি ঘন্টা। আর তখন থেকে এটি পৃথিবীর সব থেকে দ্রুত গতির ট্রেন। এটি টোকিও থেকে ওসাকা শহরে মাঝখানে চলাচল করে থাকে, তবে এখনও পর্যন্ত রেল লাইনে অফিসিয়ালভাবে নামার অনুমতি পায়নি। আর বলা হয়েছে এটি রাস্তায় নামার পর সর্বোচ্চ 500 কিলোমিটার প্রতি ঘন্টা চলতে পারবে। আরও রিসার্চ করে দেখা গিয়েছে টোকিও থেকে ওসাকা শহর পর্যন্ত 500 কিলোমিটার পথ এই ট্রেনটি 1 ঘন্টা 7 মিনিটে কভার করবে। আর মজার ব্যাপার হচ্ছে এই ট্রেন চালানোর সময় কোনো ড্রাইভারের প্রয়োজন হবে না। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই ট্রেনটা কত বড়। এই ট্রেনের সামনের দিকে মেকানিজম রয়েছে, যার কারণে এত বড় জায়গা প্রয়োজন হয়। তো যাই হোক বন্ধুরা, এই ট্রেনগুলোর মধ্যে আপনার কোন ট্রেনটি পছন্দ হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং সুযোগ পেলে কোন ট্রেনে চড়তে চান তা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম মজাদার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।